তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে আপু কিভাবে নয়েজ গুলো দূর হয় ভিডিও থেকে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই হয়তো বা ভিডিওটা ভালো করে বোঝো নাই, তো যার কারণে আজকের এই ভিডিওটা হচ্ছে সেকেন্ড পার্ট ওই ভিডিওটার। অবশ্যই এই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই বলছো যে আপু আমাদেরটা কেন হচ্ছে না, আমরা কেন ডাউনলোড করতে পারতেছি না। আজকে কিন্তু একটা নিনজা টেকনিক, মানে এই পুরো ইউটিউব জুড়ে আমার মতন এই টেকনিকটা কিন্তু তোমাদের কেউ বলবো না। আমি একদম গ্যারান্টিতে বলতেছি, মানে আমি যেই টেকনিকটা ইউজ করি একটা, মানে আমার ভিডিওগুলো ডাউনলোড করার জন্য এই ক্যাপকাট থেকে, আর তাও আবার প্রো অপশনগুলো আমি ফ্রি ব্যবহার করি। কিভাবে সেটা তোমাদেরকে আমি মানে আজকের এই ভিডিওতে দেখাই দেবো। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যেখানেই আছো খুব ভালো আছো, আর আমি আল্লাহর মধ্যে খুব ভালো আছি। তো তোমাদের মাঝে চলে আসলাম আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। যদি স্কিপ করো তাহলে হয়তোবা অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের কাছ থেকে চলে যেতে পারে। তো আমি গত একটা ভিডিও আপলোড করেছি, সেখানে আমি আমার ডেইলি ব্লগগুলোর যেই নয়েজগুলো আছে সেগুলো আমি কীভাবে দূর করি। যখন ভিডিও রেকর্ড করি তখন দেখা যায় যে আমার অনেক ধরনের মানে নয়েজ চলে আসে আমার ভিডিওর মাঝে। তারপর আমি যখন ভিডিওতে অডিও দিতে যাই এক্সট্রা, তখন দেখা যায় যে অনেক ধরনের নয়েজ চলে আসে আমার অডিওর মধ্যে। আর এই নয়েজগুলো অবশ্যই বিরক্তজনক, আর এই নয়েজগুলো আসলে অবশ্যই একটা ভিডিও ভালো লাগে না, মানে শুনতে, মানে প্রপারলি শুনতে ভালো লাগে না। তো আমি এই আপুদের ভাইয়াদেরকেই শুধু একটা কথা বলি যে তোমরা কিভাবে তোমাদের ভিডিওর নয়েজগুলো তোমরা দূর করতে পারো, আর তোমাদের ভিডিওটা আরও সুন্দর যাতে লাগে, এই একটা উপায় তোমাদের মাঝে আমি নিয়ে আসছি। অবশ্যই আমার আগের ভিডিওটা তোমরা দেখেছো। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে আপু আমরা তো ট্রাই করতেছি কিন্তু আমাদের দ্বারা তো হইতেছে না, বা আমাদের নয়েজটা তো দূর হইতেছে না, বা আমাদের ভিডিওটা তো ডাউনলোড হইতেছে না, মানে কি প্রবলেম, কেন এটা সেটা। তো সব কথা তো আর আমি কমেন্টে বলতে পারি না, তো যার কারণে তোমাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা আমি রিটার্ন নিয়ে আসছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, আমি বেশি ভিডিওটা বড় করব না। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আরও একবার মনোযোগ দিয়ে দেখো। আর যারা বলছো যে আপু আমাদের দ্বারা হচ্ছে না, আমরা পারতেছি না, বা আমাদের ভিডিও ডাউনলোড হইতেছে না, বা অনেকেই বলতেছো যে অনেকের নয়েজগুলো দূর হয় নাই, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবা, তোমরা অবশ্যই ভিডিও স্কিপ করে দেখবা না। আর তোমরা স্কিপ করে দেখো যার কারণে হয়তো বা তোমরা মেইন পয়েন্টে তোমরা দেখতে পারো না, বা স্কিপ করে দেখার কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো না, যার কারণে তোমরা বুঝো না ঠিক মতন। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা, তাহলে তোমরা ঠিক মতন বুঝতে পারবা। আচ্ছা ঠিক আছে, তো আমি কথা না বাড়িয়ে চল আজকে ভিডিও শুরু করা যাক। তো ক্যাপকাট আমরা তো অনেকেই চিনি, আমরা ক্যাপকাট দিয়েই বেশিরভাগ দেখা যায় অনেকেই ভিডিও এডিটিং করে থাকে। আমি তো ক্যাপকাট দিয়ে এডিটিং করি, তো আমার কাছে খুব সহজ মনে হয়। তো তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে ক্যাপকাটটা ডাউনলোড দিয়ে নিবা। তো আমি কিন্তু অলরেডি ক্যাপকাট ডাউনলোড করে রাখছি, কারণ যেহেতু আমি ক্যাপকাট ইউজ করি। তো এরপর দেখো আমি ক্যাপকাটে চলে আসলাম। এখন দেখো আমি ক্যাপকাটে চলে আসছি। ক্যাপকাট এখন একটু অ্যাডের সিস্টেম করে দিচ্ছে, কিন্তু যেহেতু এটা ফ্রি অ্যাপ, তো আর অনেকগুলো অপশন আছে এটার মধ্যে, তো যার কারণে মানে অ্যাডগুলো দেখেও দেখতে হয়। তোমরা একটু কষ্ট করে অ্যাডগুলো দেখে নিও। তো এরপরে দেখো আমি এই যে এখানে চলে আসছি, আমার প্রোফাইলে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো এরপরে দেখো আমি এখানে আগে রেশিওটা ঠিক করে নিলাম। রেশিওতে ক্লিক করলাম, রেশিওতে ক্লিক করার পরে আমার 16:9 ইউটিউবের রেশিও আমি এটা দিয়ে নিতেছি। তো দেখো এই যে জুম আমার কিন্তু ভিডিওটা একটু ছোটো হয়ে গেছে, যে আমার 16:9 থেকে আমার ভিডিওটা কিন্তু ছোটো, তো আমি এখানে একটু বড় করে নিতেছি। ভিডিওতে একটা ক্লিক করার পরে এই যে হাত দিয়ে একটু টেনে দিলে এই যে স্ক্রল হয়ে গেল, ঠিক আছে। তো আমি তোমাদের জাস্ট একটা শো করতেছি, আমি এখানে একটা ভিডিও দিয়ে জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য, ভিডিওটা আমি এত লম্বা করব না। তো আমি এখানে একটা কাট দিয়ে দিই, ভিডিওটা ছোট করে দিতেছি, ঠিক আছে। এখানে আমি ডিলিট অপশন এসে আমি যে ডিলিট করে দিলাম। তো এই যে দেখুন, যেমন ধর আমি অল্প একটা ভিডিও নিতেছি, তোমরা কিন্তু ব্লগ ভিডিও করবা, তোমাদের ভিডিও কিন্তু এক একটা পার্ট ভাই তোমরা নিয়ে নিবা, ঠিক আছে। তো দেখো অনেকে আমাকে বলছো যে আপু আমাদের কেন ভিডিওটা ডাউনলোড হচ্ছে না, আমাদের কেন ভিডিওটা মানে ভয়েস চেঞ্জ হওয়ার পরে ডাউনলোড করতে পারতেছি না, আমাদের দ্বারা কেন হইতেছে না। অনেকেই বলছো যে আমরা অনেকবার ট্রাই করতেছি কিন্তু আমার দ্বারা হচ্ছে না। তো তাদের মূলত আমি
দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা একটু, আমি কিন্তু ইজিভাবে দেখাচ্ছি, একদম ছোটোভাবে, আমি ভিডিওটা বেশি বড় করব না। তো এই যে দেখো, আমি এখানে এই যে আমি যদি এখানে একটা অডিও ক্লিক করি, অডিওতে ক্লিক করার পরে দেখো এই যে রেকর্ডিং অপশানে আসলাম। রেকর্ডিং অপশন থেকে যদি আমি রেকর্ডিং করি তাহলে কিন্তু আমার এটা এক্সট্রা রেকর্ড হবে, ঠিক আছে। যেমন আমি ভিডিওটা শ্যুট করলাম, শ্যুট করার পরে কি আমি এখানে মিউট ক্লিপ অডিও অপশানে ক্লিক করে আমি এই রেকর্ডিং যেটা আমার ভিডিওটার এটার যে সাউন্ডটা এটা আমি কিন্তু অফ করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এই এক্সট্রা অডিওতে ক্লিক করে আমি এখান থেকে রেকর্ডিং করে নিতেছি। এটা হচ্ছে একটা স্টেপ, তোমরা কিন্তু ভালো করে বোঝো, ঠিক আছে। তোমরা যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য ভালো করে দেখিয়ে দিতেছি। এটা কিন্তু একটা স্টেপ। তো আমি কিন্তু এইভাবেও রেকর্ডিং করতে পারি, কিন্তু যাদের ভিডিও রেকর্ডিং মানে ভিডিওর মধ্যেই তোমরা কথা বলতেছো, এক্সট্রা কোনো রেকর্ডিং চাচ্ছ না, তো তাদের জন্য এই যে যেমন এই অপশনটা, এটা হচ্ছে আমার ভিডিও রেকর্ড, ঠিক আছে। তো এইখানে আমি একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর একটু সোয়াইপ করতেছি, একটু সোয়াইপ করতেছি, একটু সোয়াইপ করতেছি। এই যে দেখো ইনহ্যান্স ভয়েস, এই যে ইনহ্যান্স ভয়েস এই অপশানটা, ইনহ্যান্স ভয়েস এই অপশানটার মধ্যে একটা ক্লিক করলাম। এই যে এটা কিন্তু লেখা আছে অ্যালাউ, ঠিক আছে, অ্যালাউ ক্যাপকাট টু কালেক্ট ইউর ভয়েস ইনফরমেশন টু ইনহ্যান্স ভয়েস, ঠিক আছে। তো আগে কিন্তু এই অপশানটা ছিল কিন্তু ফ্রি, কিন্তু এখন যখন ক্যাপকাট নতুন আপডেট করছে তখন কিন্তু এটা প্রো অপশানে চলে গেছে, ঠিক আছে। যেমন আগে এখানে কিন্তু অনেক কিছু আমরা ফ্রি পেতাম, যেমন এই যে ফিল্টারগুলা, যেমন ইফেক্টগুলো আমরা কিন্তু ফ্রি পাইতাম। এখন কিন্তু এই ইফেক্টগুলা ফিল্টারগুলা কিন্তু আমাদের প্রো অপশানে চলে গেছে। মানে প্রো অপশানে যাওয়ার মানে কি জানো? প্রো অপশান যাওয়ার মানে হচ্ছে, যেমন আমি এটা ব্যবহার করলাম, এটা হচ্ছে পেইড করা হয়েছে, ঠিক আছে। এই দেখো কত সুন্দর একটা ইফেক্ট, আমি কিন্তু এই সাউন্ড একটু কমাই নিতেছি। এই দেখো কত সুন্দর একটা ইফেক্ট, এই ইফেক্টটা কিন্তু এখন আমরা ফ্রি ব্যবহার করতে পারবো না। এই ইফেক্টটা ব্যবহার করতে হইলে এখন আমাদের টাকা লাগবে। এই যে এই অপশানগুলা, এইগুলা কিন্তু ফ্রি। ব্ল্যাক ফ্ল্যাশ টু এগুলো কিন্তু ফ্রি, আর যেগুলো প্রো লেখা এগুলো দিলে কিন্তু আমরা টাকা দিয়ে আমাদের ব্যবহার করতে হবে, আর নইলে কিন্তু এটা ডাউনলোড হবে না। তো সেইভাবেই আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে সেম প্রসেসে যেমন তোমরা ভিডিওটা ডাউনলোড করলা, আর ইনহ্যান্স এই অপশানটার মধ্যে যদি ক্লিক করে তোমরা যদি এই অ্যালাউ অপশানে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের প্রো অপশান চলে আসবে। যেমন আমি এইখানে একটা অ্যালাউ দিয়ে দিতেছি, ঠিক আছে। এই যে দেখো অ্যালাউ হয়ে গেছে। এরপরে এইটা যদি আমি গ্রিন করে দেই তাহলে কিন্তু আমাদের এই যে নয়েজ ক্লিন আপ, ঠিক আছে, এটা কিন্তু একদম নয়েজটা চলে যাবে, সুন্দরভাবে নয়েজটা চলে যাবে। কিন্তু এইটা কিন্তু তোমাদের পেইড অপশান, ঠিক আছে। আর এখন আমরা পেইড অপশানে যদি এটা ক্লিক করলাম, এই যে আমাদের এখানে টাইমিং আসতেছে, এটা পার্সেন্টেজ হিসাবে যখন 100 হয়ে যাবে তখন এই তোমাদের ভিডিওটা পুরোপুরি নয়েজ রিমুভ করে দেবে, ঠিক আছে। কিন্তু এটা পেইড অপশান, তো আমরা কিন্তু এখানে কোনো টাকা ইনভেস্ট করতে চাইতেছি না। যারা একদমই নতুন বিগিনার, যারা একদমই মানে নতুন, যারা চাইতেছে না কোনোভাবেই টাকা ইনভেস্ট করতে, তাদের বুদ্ধি আমি শিখিয়ে দিব। কোনো চিন্তা নাই, তোমরা থাকো, একটু ওয়েট করো। তোমাদেরকে আমি একটা সুন্দর একটা টেকনিক বলবো, যে টেকনিকটার কারণে তোমরাও বলবা যে কমেন্ট করে, আপু ওয়াও তুমি আসলে খুব ভালো একটা টেকনিক বলছো। এই যে দেখো আমার এটা কিন্তু এখন প্রো অপশানে চলে গেছে, পার্সেন্টেজ 100 হয়ে গেছে, পুরা নয়েজটা একদম শেষ, নাই এখন আর কোনো নয়েজ নাই, আর এটা কিন্তু প্রো অপশানে চলে গেছে, ঠিক আছে। তো এখন যদি আমি এটা এক্সপোর্ট করি তাইলে কিন্তু আমার এখানে পেইড অপশান চলে আসবে। মানে কি, এই যে দেখো আমি একটু এক্সপোর্ট করে দেখাচ্ছি। এই যে নো ইন্টারনেট মানে কি, মানে এটা কিন্তু আমার কিন্তু পেইড করতে বলতেছে, এটাই হচ্ছে নো ইন্টারনেট, ঠিক আছে। যে দেখো আমি ব্যাক চলে আসছি, ঠিক আছে। ওইটা কিন্তু আমার কাছ থেকে টাকা চেয়েছিল, আর আমি কিন্তু বিনা টাকায় মানে ফ্রিতে কাজ করব, ঠিক আছে। আমি কিন্তু ফ্রিতে আমার অডিওটারে একদম নয়েজ রিমুভ করে ফেলবো ফ্রিতে। আর এই টেকনিকটা এর আগে কখনো কেউ পুরো ইউটিউব ঘেটে দেখবা কেউ কোনো দিনও করেনি। এই টেকনিকটা শুধুমাত্র আমি দিতেছি তোমাদের মাঝে, শুধুমাত্র আমাদের আপুদের আর ভাইয়াদের জন্য।
এই টেকনিকটা কিন্তু এর আগে কেউ দেখায় নাই, আমি গ্যারান্টি, ঠিক আছে? তো এই টেকনিকটা কিন্তু আমি তোমাদেরকে শিখায় দেবো। এটা কিন্তু একটা সিক্রেট টেকনিক, ঠিক আছে? এই সিক্রেট টেকনিকটার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমার ভিডিওতে একটা লাইক দিও তাড়াতাড়ি, ঠিক আছে? তো এই সিক্রেট টেকনিকটা তোমাদেরকে অবশ্যই আর কেউ বলবো না, এটা শুধুমাত্র আমি বলতেছি, কারণ আমার কাছে অনেকেই জানতে চাইছো যে আপু তুমি কীভাবে ভয়েস নয়েজ রিমুভ করো, সেইটা আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে রিমুভ করি, ঠিক আছে? এখন তোমাদেরকে আমি বলি সেই টেকনিকটা কি। যেমন এই যে আমার ভিডিওটার নয়েজ, ঠিক আছে? এটা কিন্তু আমার ভিডিওর নয়েজটা, এইটা এখন আমি কি করব জানো? এই যে এটা আমি একটু সোয়াইপ করে এই যে ভিডিওতে ক্লিক করলাম, এখন একটু সোয়াইপ করে অডিও ইনহ্যান্সে ক্লিক করব। অডিও ইনহ্যান্সে ক্লিক করে এটা কিন্তু আমি এই যে গ্রিন অপশন করে দিয়েছি, এটা কিন্তু এখন আমার প্রো, মানে অডিও রিমুভ হয়ে গেছে কিন্তু আমার, ঠিক আছে? এটাকে প্রো লেখা আছে, যে তোমরা একটু দেখবা প্রো লেখা আছে, এটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন এইটাকে আমি কি করব, এটাকে আমি স্ক্রিন রেকর্ডিং করব। আচ্ছা, তোমরা হয়তো ভাবতে পারো স্ক্রিন রেকর্ডিং, হ্যাঁ, তোমাদের মোবাইলে যেমন স্ক্রিন রেকর্ডিং থাকে না, স্ক্রিন রেকর্ডিং যেটাতে তোমরা ভয়েসটাকে রেকর্ড করতে পারো, গানটাকে রেকর্ড করতে পারো, বা যে কোনো কিছু তোমরা রেকর্ড করে স্ক্রিন রেকর্ডিং, ওই স্ক্রিন রেকর্ডিং অপশানে একটা ক্লিক করবা, ক্লিক করে তোমাদের এই ভিডিওটা পুরা চালু করে দিবা, ঠিক আছে? মানে এই ভিডিওটা পুরো অন করে দিবা। এই ভিডিওটা অন করার পরে এই পুরাটা ভিডিও তোমরা একটা স্ক্রিন রেকর্ডিং করবা, আর স্ক্রিন রেকর্ডিং করার পরে এই প্রো অপশানটা তোমরা ডিলিট করে দিবা, ঠিক আছে? এই যে যেমন এই প্রো অপশানটা আমি এখান থেকে ডিলিট করে দিব এখন। তো ডিলিট করে দেওয়ার পরে তোমাদের যে স্ক্রিন রেকর্ডিং, এই যে এটা কিন্তু ডিলিট হয়ে গেছে, এটা কিন্তু অন করলে অন হবে, আর এটা আমি এখন ডিলিট করে দিছি, ঠিক আছে? আমার কিন্তু প্রো অপশানটা ডিলিট হয়ে গেছে। এই স্ক্রিন রেকর্ডিংটা করার পরেই প্রো অপশানটা ডিলিট করে দিবা। ডিলিট করার পরে তোমরা কি করবা, তোমরা এই স্ক্রিন রেকর্ডিংটা করার পরে তোমাদের ফাইলে যাবা, তোমাদের অডিওতে যাবা, যেখানে তোমাদের এই ভিডিওর অডিওটা রেকর্ডিং হয়ে গেছে, ওই রেকর্ডিংটা এনে এখানে অ্যাড করে দিবা। বাস, তোমাদের কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে। অডিওটা যখন সেভ করে দিবা তখন তোমরা দেখতে পারবা যে পুরোপুরি তোমাদের অডিও থেকে মানে নয়েজটা পুরাই নাই, একদম নয়েজটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? যেইভাবে আমি করি সেটা কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো এই টেকনিকটা আমি তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম, আর অবশ্যই এই টেকনিকটা তোমরা ফলো করবা। এটা একটা টপ সিক্রেট টেকনিক ছিল, যেটা আমি আমার ভিডিওতে আমি করে থাকি, যেটা আমি আজকে তোমাদের মাধ্যমে শেয়ার করে দিলাম। কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছিলে যে আপু আমাদেরটা হচ্ছে না। তো আমার কাছে চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমি করছি, সেহেতু আমার এই টেকনিকটা আমার কলেজার ভাইয়াদের আপুদের অবশ্যই জানিয়ে দেওয়া উচিত। তো যার কারণে আমি তোমাদের জানিয়ে দিলাম। তো তোমরা এই টেকনিকটা ব্যবহার করে তোমাদের ভিডিওটা অবশ্যই ভয়েস থেকে তোমাদের নয়েজটা রিমুভ করতে পারবা। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।